আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কারসেল.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে মিশুবিশি ব্র্যান্ডের পাজেরো বিশেষ একটি গাড়ি নিয়ে, যার মডেল ইয়ার 2003, রেজিস্ট্রেশন 2004, সিসি 3000, কালার গোল্ড, ভিতরের ইন্টেরিয়র ব্ল্যাক, সানরুফ, 7 সিটের একটি গাড়ি নিয়ে এখন গাড়িটার বিস্তারিত আমরা দেখব। দেখানোর শেষে এই গাড়িটি কোথায় অ্যাভেলেবল পাওয়া যাবে এবং দাম সম্বন্ধে আলোচনা হবে। তা বন্ধুরা, আসুন আমরা গাড়িটির বিস্তারিত দেখি। আসুন বন্ধুরা, আমরা গাড়ির সামনের অবস্থানটা দেখি, কি কন্ডিশনে আছে গাড়িটির হেডলাইটটি দেখতে পাচ্ছেন, এলইডি হেডলাইট, এইচআইডি হেডলাইট, এলইডি, নিচে আছে ফগ লাইট আছে। মিশুবিশি ব্র্যান্ডের অরিজিনাল যে গ্রিলটা আছে, ওই গ্রিলটা এখনও আছে। এই গাড়িতে যা আছে সম্পূর্ণ অরিজিনাল। জাপান থেকে যেই রকম আছে ওই রকমই আছে বন্ধুরা, দেখতে পাইতেছেন। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাক্কার অবস্থা খুবই ভালো। এই গাড়িটা অরিজিনাল যে অ্যালো আছে সেই অ্যালোটা এখনও আছে মিশুবিশি ব্র্যান্ডের। আমরা গাড়ির বডিটা দেখতেছি কি অবস্থা আছে, বডিটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা সেই সম্বন্ধে আমরা দেখতেছি, সেই সম্পর্কে আমরা দেখতেছি এখন গাড়িটি কী অবস্থা আছে আমাদের বর্তমান অবস্থা। আসলে আমরা পিছনে ব্যাকলাইটটা দেখি, পিছনে হেডলাইট ব্যাকলাইটটা দেখতে পারতেছি আমরা। পিছনে ব্যাকলাইটটা এখন অরিজিনাল আছে, যেরকম আছে ওই রকম। গাড়ির অবস্থানটা তো আপনারা ভালো করে দেখতে পারতেছেন। এই গাড়িতে সানরুফ আছে, 7 সিটের গাড়ি একটি মিশুবিশি পাজেরো B6 3000 সিসি অকটেন চালিত একটি গাড়ি, 7 সিটের একটি গাড়ি, সানরুফ আছে এই গাড়িতে। তাহলে বন্ধুরা আসুন আমরা এবার গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখি, দরজার অবস্থাটা দেখি। দেখেন দরজাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনারা দেখে নেবেন, সুন্দরভাবে বুঝে নেবেন। আমরা যতই দেখাই না কেন আপনারা ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপরে গাড়ি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন গাড়িটা সিট পাওয়ার, ব্ল্যাক ইন্টেরিয়র ভিতরে। আমরা আসুন পিছনের দরজাটা দেখি, পিছনের অবস্থাটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা দেখলেই আপনারা বুঝবেন। যা যেভাবে অরিজিনাল আছে জাপান থেকে ওইভাবেই আছে। চাক্কাটা দেখতে পাচ্ছেন, এখনও যে চাক্কা আছে এই চাক্কা আল্লাহর রহমতে 2 বছর চলবে, কিছু হবে না। গাড়ির যে অবস্থান, চাক্কার যে অবস্থা, তাহলে বন্ধুরা আসুন আমরা পিছনে ব্যাকলাইটটা দেখি একটু, কোনো কী অবস্থা আছে এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। বন্ধুরা আপনারা ভালোভাবে জেনে থাকবেন বা জেনে থাকুন বা জানবেন যে A&T কার এমন একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ক্রয় বিক্রয় হয় না। দেখতে পাচ্ছেন ব্যাকলাইটের অবস্থাটা, এরকম অরিজিনাল বিট যেভাবে আছে এইরকমভাবে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না আছে কিনা দেখবেন আপনারা। এই গাড়িটি 7 সিটের গাড়ি, পিছনে আছে এই যে বেবি 2 সিট। দেখুন আপনারা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। খুবই সুন্দর অবস্থা আছে গাড়িটি, খুবই সুন্দর অবস্থায়, ইউজ কার হিসাবে খুবই ভালো আছে এখন আল্লাহর রহমতে। আসলে বিষয়টা হচ্ছে বন্ধুরা, গাড়ির দামটা বড় না, গাড়িটার দাম দর কম হয় গাড়ির পুরাতন গাড়ির কন্ডিশন কোয়ালিটির উপর। বিষয়টা বুঝতে পারছি আপনাদেরকে, কন্ডিশন কোয়ালিটির উপরে দাম কম বেশি হয়। একই গাড়ি আপনি অনেকখানে 2-1 লাখ টাকা কম পাবেন, কিন্তু সেখানে বুঝতে হবে এখানে কন্ডিশন কোয়ালিটির কিছু বিষয় আছে। A&T কার সেন্টার এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ক্রয় বিক্রয় করে না। দেখতে পাচ্ছেন আপনাদের বাম সাইডের অবস্থা দরজার।
সামনের দরজার অবস্থা দেখতে পাচ্ছেন বাম সাইডের, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট আছে কিনা, ভিতটা যা আছে অরিজিনাল। তো চলুন বন্ধুরা আমরা এখন ভিতরে ইন্টেরিয়র দেখি। বন্ধুরা দেখতে পাইতেছেন আমার ভিতরে ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ, স্টারিং, গিয়ার অয়েল, ফোর অয়েল দেখতে পাইতেছেন আপনারা কি অবস্থা। ভিতরে সিটটা যা আছে অরিজিনাল লেদার সিট, গুড কন্ডিশন। দরজার পেটটা দেখতে পাচ্ছেন যা আছে অরিজিনাল, গুড কন্ডিশন আছে। মনিটরটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখন আমরা দেখবো গাড়ির মাইলেজটা কি অবস্থা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির মাইলেজটা এখন কি অবস্থা আছে। যা আছে মাইলেজ অরিজিনাল আছে 95,734 মাইলেজ যা আছে অরিজিনাল। আমরা এখন দেখতে পাচ্ছি, দেখবো এখন সানরুফ অবস্থা। গাড়ি দেখেন, ইন্টেরিয়র দেখেন, গাড়ির সানসেট দেখেন কত ফ্রেশ, খুবই ফ্রেশ। যা আছে সবই অরিজিনাল, যা আছে গাড়ির সবই অরিজিনাল। আমরা সানরুফটা দেখতে পাইতেছি এখন। বন্ধুরা সানরুফটা খুলতেছে। বন্ধুরা একটা গাড়ি পাজারো B6 7 সিটের গাড়ি, 2004-এর মডেল, 2003-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, সানরুফ 7 সিটের একটি গাড়ি আমরা দেখলাম। এখন সানরুফ অবস্থা। চলুন বন্ধুরা আমরা এখন দেখি ভিতরের অবস্থাটা। ব্ল্যাক ইন্টেরিয়র, দরজার পেটগুলো দেখতে পাচ্ছেন অ্যাজ লাইক গুড কন্ডিশন। 7 সিটের একটি গাড়ি। খুবই সুন্দর, ডুয়েল এসি, এখানে এসির অপশন আছে। সানরুফটা দেখাতে পারছি, দেখছেন আপনারা বন্ধুরা। ভিতরে পেটটি দেখেন খুবই সুন্দর, 7 সিট বেবি সিট, খুবই ফ্রেশ। সিলিংটা দেখছেন বন্ধুরা যেরকম আছে এরকম অরিজিনাল, এখনও অরিজিনাল আছে সিলিংটা, কোনো প্রকার কোনো হাত দেওয়া হয়নি। চলুন বন্ধুরা এখন আমরা বনারটা দেখি, ইঞ্জিনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা। কোনো প্রকার একটা হিস্ট্রি আছে কিনা এখানে দেখবেন আপনারা, যে বিটগুলো সব ঠিক আছে কিনা, এই যে গাড়ির বিটগুলো সব ঠিক আছে কিনা সুন্দরভাবে দেখবেন, ভালোভাবে দেখবেন, দেখে শুনে বুঝে কিনবেন। আগে চিন্তা করা ভালো, পরে চিন্তা করা ভালো না বন্ধুরা। দেখেন এটা 3000 সিসি অকটেন চালিত ইঞ্জিন, 6 সিলিন্ডারের একটা ইঞ্জিন। বাইরেও নতুন আছে দেখতে পাচ্ছেন আপনারা, যা আছে গাড়িটা অরিজিনাল সব কিছু। বন্ধুরা আপনাদের এখনও আপনারা যারা carsale.com চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা আমরা এখন গাড়িটি কোথায় অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং গাড়িটির দাম সম্বন্ধে আলোচনা করি। তাহলে আসুন বন্ধুরা, আমাদের এই গাড়িটি অ্যাভেলেবেল পাওয়া যাবে বনানী চারণবাড়ি 2/3 নম্বর রোড, 7 নম্বর প্লট, A&T কার সেন্টার, A&T কার সেন্টার। এই গাড়িটির আজকের মূল্য 24,50,000 টাকা। জি হ্যাঁ, 24,50,000 টাকা। গাড়িটি আলোচনার মাধ্যমে গাড়িটি দেখবেন, প্র্যাকটিক্যাল আসে ভিজিট করবেন, তারপরে আল্লাহর হুকুমের আলোচনার মাধ্যমে বেচা বিক্রি হবে। ইচ্ছা হলে আমাদের গাড়িটি কীরকম আছে আপনারা নাবানা রবিবার যেখানে ইচ্ছা সেখানে চেক আপ করতে পারবেন। তো বন্ধুরা সবাই দোয়া করবেন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন গাড়ির ইনফরমেশনের জন্য। বন্ধুরা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।